नेक्स्ट नेक्स्ट चले आसछि एजियोट्रॉपिक मिक्सचार कत रकम है एट हाई बॉइलिंग एजियोट्रोप और एट लो बॉइलिंग एजियोट्रोप हाई बॉइलिंग एजियोट्रोपर एक मोटामुटी एग्जाम्पल हो 68% HNO3 एक्वा सल्यूशन लो बॉइलिंग एजियोट्रोपर एक एग्जाम्पल हे जो 95.6% अल्कोहल वाटर सल्यूशन अल्कोहल हलो 78.37 डिग्री सेलसियस वाटारे 100 डिग्री सेलसियस मिक्सचारटार बॉइलिंग पॉइंट 78.15 डिग्री सेलसियस लो बॉइलिंग क्यों बला हे एर बॉइलिंग पॉइंटर थे कम दुटोर ही बॉइलिंग पॉइंटर थे एक भैलूते आसे जो कम एर क्षेत्र में HNO3 86 डिग्री सेलसियस जलर हलो 100 डिग्री सेलसियस एर बॉइलिंग पॉइंट 125 डिग्री सेलसियस 125 डिग्री सेलसियस जेटा दुटोर थेके बेशी ओजोन एटाके बला हय हाई बॉइलिंग एजियोट्रोप बा मिनिमाम बॉइलिंग मैक्सिमाम बॉइलिंग हाई बॉइलिंग बा मैक्सिमाम बॉइलिंग एजियोट्रोप और लो बॉइलिंग बा मिनिमाम बॉइलिंग एजियोट्रोप केन एटा हय बॉइलिंग मने राखबे भेपार प्रेशर जत कम कोनो एक सल्यूशनेर बा लिकुईडेर भेपार प्रेशर जत कम होबे भेपार प्रेशर जत कम होबे कोनो एक सल्यूशनेर भेपार प्रेशर जत कम होबे तत सहजे सेटा बॉयल करबे माने तार बॉइलिंग भेपार प्रेशर जत कम होबे तत सरि तत बॉइलिंग पॉइंट बेसि होबे जत भेपार प्रेशर बेसि होबे तो बॉइलिंग पॉइंट कम हो बेपार बुझे नाओ हमें कि बोलछी भालो करे बोझो माने जेटा सहजे वेपोराइज होते पारे धरो इथार बा अल्कोहल जे टेम्पारेचारे फुटबे जल तार थेके बेशी टेम्पारेचारे फुटे केन जल जतो सहजे वेपोराइज हय तार थेके आरो सहजे इथार बा अल्कोहल वेपोराइज हय तार माने जार वेपार प्रेशार बेशी तार बॉइलिंग पॉइंट कम जार बॉइलिंग पॉइंट बेशी तार वेपर प्रेशर तार माने कम होच्छे उल्टोटा आबार ठीक वेपर प्रेशर जार बेशी तार बॉइलिंग पॉइंटटा कम होबे जेमन अल्कोहल एटा जेमन वाटार लेखो एटा जेमन अल्कोहल लेखो आमी भालो करे बोझाच्छी मन दिए शुनबे वेपर प्रेशर जतो बेशी माने सहजे वेपराइज होते चाइछे बॉइलिंग हवा माने सेटाओ तो पुरो समग्र तरलटा थेके बाष्पीभूत हवा ताहले जार वेपर प्रेशर बेशी आछे माने से सहजे बाष्पीभूत होच्छे जार वेपर प्रेशर बेसि माने से सहजे वेपोराइज होच्छे फले बॉइलिंग पॉइंट सहजे वेपोराइज होच्छे माने बॉइलिंग ओटाके बॉयल करते बेसि टेम्पारेचार लागबे ना बाट जार वेपर प्रेशर कम ताके आरो वेपोराइज करते हबे आरो बेसि परिमाणे वेपोराइज करे बॉयल कराते हबे फले बेसि टेम्पारेचार लागबे ओइजन्य बॉइलिंग पॉइंट बेसि हय क्लियर तार माने जारा हाई बॉइलिंग एजियोट्रोप तैरी करे तादेर वेपर प्रेशर निश्चयई कम तादेर वेपर प्रेशर निश्चयई कमेर दिके এই কনসেপ্টটা মাথায় ঢোকাও তাদের ভেপার প্রেসার নিশ্চয়ই কমের দিকে তার মানে এরা নেগেটিভ ডেভিয়েশন যেগুলো দেখায় যারা নেগেটিভ ডেভিয়েশন দেখায় তাদের ক্ষেত্রে এই ম্যাক্সিমাম বয়লিং বা হাই বয়লিং অ্যাজিওট্রপ তৈরি হয় আর লো বয়লিং মানে লো বয়লিং অ্যাজিওট্রপ মানে তার বয়লিং পয়েন্ট কম তার মানে ভেপার প্রেসার বেশি
তাহলে কাদের ক্ষেত্রে কোন মিক্সচারের ক্ষেত্রে আমি লো বয়লিং অ্যাজিওট্রপ বা মিনিমাম বয়লিং অ্যাজিওট্রপ দেখতে পাবো? যাদের ভেপার প্রেসার বেশি, মানে যে মিক্সচারগুলো পজিটিভ ডেভিয়েশন দেখায়, যে মিক্সচারগুলো পজিটিভ ডেভিয়েশন দেখায় তাদের ক্ষেত্রে আমরা লো বয়লিং অ্যাজিওট্রপ দেখতে পেতেও পারি। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি সবাইকে। এই হলো আমাদের অ্যাজিওট্রপিক মিক্সচার। এটাকে আবার গ্রাফিক্যালিও এক্সপ্লেন করা যায়, গ্রাফিক্যালিও এটাকে এক্সপ্লেন কিন্তু করা যায়। কেমনভাবে করা যায় আমি একটু দেখিয়ে দিচ্ছি। ধরো এখানে এক্স অফ অ্যালকোহল ইজ ইকুয়াল টু 1, এক্স অফ ওয়াটার ইজ ইকুয়াল টু 0, আর এইদিকে বেড়ে বেড়ে কমে কমে অ্যালকোহলটা 0 হয়ে গেল, আর এখানে ওয়াটারটা বেড়ে বেড়ে 1 হলো। ভেপার প্রেশার কার বেশি হবে বলো? ভেপার প্রেশার কার বেশি হবে, অ্যালকোহলের না ওয়াটারের? অবশ্যই অ্যালকোহলের ভেপার প্রেশার বেশি। অ্যালকোহলটা এখানে দিলাম, হ্যাঁ এখানে ওয়াটারটা দিলাম, ফলে গ্রাফটা এইরকম হওয়া উচিত। ক্লিয়ার? তাহলে লো বয়লিং মানে পজিটিভ ডেভিয়েশন দেখাচ্ছে, তার মানে এর গ্রাফটা হবে এরকম, এরকম কিছু একটা গ্রাফ হবে পজিটিভ ডেভিয়েশন এই গ্রাফটা। আমি এটা অন্য একটা কালার ইউজ করলে ভালো হয়। পজিটিভ ডেভিয়েশনের গ্রাফটা এরকম একটা হবে। যখন এটা বয়লিং পয়েন্টের গ্রাফে চলে যাব আমরা, এদিকে টেম্পারেচার মানে বয়লিং টেম্পারেচার, এদিকে কম্পোজিশন, কম্পোজিশন একই রাখা আছে, সেটা আর লিখছি না। এটা কম্পোজিশন একই রাখা আছে, আমি আর ওটাকে আলাদা করছি না। ফলে তাহলে বয়লিং পয়েন্টটা এদের ঠিক আলাদা আলাদা হয়ে যাবে। এখানে অ্যালকোহলের বয়লিং পয়েন্ট 78.37 ডিগ্রি সেলসিয়াস এই জায়গাটায়, এখানে 100, এটা বড় হয়ে যাবে। এটা হলো, সেটা না হয় হলো, কিন্তু এই গ্রাফটা আমার এইভাবে দরকার নেই। ফলে এদের ডেভিয়েশনটা কেমনভাবে আসবে, এই জায়গাটায় ঠিক এই জায়গাটায় আসবে। এইটা যদি 78.37 হয়, এটা যদি 100 ডিগ্রি সেলসিয়াস হয়, এটা তাদের থেকে নিচের কোনো একটা জায়গায়, এটা 78.15 ডিগ্রি সেলসিয়াস। এটা কোথায় হচ্ছে? যখন কম্পোজিশনটা দেখো, এখানে এক্স অফ অ্যালকোহল ইজ ইকুয়াল টু 1, তার মানে এই অংশটা একের থেকে একটু কম, 95.16 হবে এখানটা, অত নিখুঁতভাবে তো আঁকা সম্ভব নয়। এটা হলো লো বয়লিং অ্যাজিওট্রপের। তাহলে হাই বয়লিং অ্যাজিওট্রপের ক্ষেত্রে কী হবে দেখো, ঠান্ডা মাথায় ভাবো। এটা ধরো এক্স অফ HNO3, দেখতে পাওয়া যাচ্ছে ধরো এটা এক্স অফ HNO3 ইজ ইকুয়াল টু 1, এক্স অফ HNO3 ইজ ইকুয়াল টু 0, এখানে এক্স অফ H2O ইজ ইকুয়াল টু 0, এখানে এক্স অফ H2O ইজ ইকুয়াল টু 1, একই রকমভাবে হবে। এটা কীরকম ডেভিয়েশন দেখাবে? ম্যাক্সিমাম বয়লিং মানে লো হচ্ছে, তার মানে এখানে দিদিকে ভেপার প্রেশার HNO3 বেশি হবে, ওয়াটারের কম হবে, তাহলে এটা নেগেটিভ ডিভিশন দেখাবে। নেগেটিভ ডিভিশন দেখানো মানে হলো এইরকম কিছু একটা হবে, ঠিক আছে? তাহলে এর বয়লিং পয়েন্টের গ্র্যাপটা কেমন হবে? এর বয়লিং পয়েন্টের গ্র্যাপটা কেমন হবে? টেম্পারেচার, এদিকে মোল ফ্র্যাকশান, তাহলে এটা ওই কম্পোজিশনেই ঠিক এই জায়গাটায় ম্যাক্সিমা করবে। তাহলে এটা হয়ে গেল, এটা যদি এটা যদি 86 ডিগ্রি সেলসিয়াস হয়, এটাকে একটু নামিয়ে দিলাম, এটা যদি 100 ডিগ্রি সেলসিয়াস হয়, এটা 100 এবং 86 দুটোর থেকে বেশি, এখানটা হবে 125 ডিগ্রি সেলসিয়াস। এইভাবে আমাদেরকে গ্র্যাফগুলো বুঝতে হয়, খুব ভালো করে মন দিয়ে বুঝে নাও তাহলেই হবে। ক্লিয়ার? ওকে, সো আমরা অ্যাজিওট্রপিক মিক্সচার করে ফেললাম, ঝামেলার জায়গাগুলো সব মোটামুটি আমাদের কমপ্লিট, ঠিক আছে?
একটু পজ করে দিই। কলিগেটিভ প্রপার্টিতে ঢোকার আগে একটা কথা একটা অঙ্ক করিয়ে দিই। অঙ্কটা এরকম দেওয়া আছে, টেন গ্রাম নন ভোলাটাইল সলিউট, was dissolved in 200 gram benzene dry air is passed through the solution first and then through pure benzene. There was decrease in mass by 2.66 gram in the first case and 0.14 gram in second case. What is the molecular mass of the solute? এটা একটা প্রবলেম, এই প্রবলেমটা আমাদেরকে সলভ করতে হবে। ইজ ইট পসিবল ফর এনিবডি টু সলভ ইট? প্লিজ সলভ ইট। ঠান্ডা মাথায় অন্তত অঙ্কটাকে পাঁচবার পড়ো, নাহলে অঙ্কটা তো কিছুই হবে না। এই একটা অঙ্ক অনেক কিছু শেখাবে। এই একটা প্রব টু পিকচারের হেল্প নিয়ে বোঝা যাক অ্যান্সার। ধরো এখানে সলিউশন আছে, এখানে ধরো বেনজিন আছে, এদিকে ড্রাই এয়ার পাস করানো হয়েছে, এখানে 2.66 গ্রাম মাস ডিক্রিজ হয়েছে, এখানে 0.14 গ্রাম মাস ডিক্রিজ হয়েছে। ক্লিয়ার? তাহলে আমাকে বের করতে হবে মলিকুলার মাস কত, এইটুকু দেওয়া আছে। একটা ব্যাপার তোমরা ভেবে দেখো, যদি সলিউশনটাকে প্রথমে না অ্যাকচুয়ালি আগে বুঝতে হবে এর মধ্যে কে আছে, ভোলাটাইল সলভেন্ট আর নন ভোলাটাইল সলিউট। এর মধ্যে আছে ভোলাটাইল সলভেন্ট আর নন ভোলাটাইল সলিউট, তার মানে এখানে যেই 2.66 গ্রাম মাসটা ডিক্রিজ হয়েছে, এটা কার মাস? সলভেন্টের মাস, মানে বেনজিনের মাস। ইয়ে শোন, এই যে মাসটা ডিক্রিজ হচ্ছে এটা কার মাস? বেনজিনের মাস। এই মাসটা কার? শুধু বেনজিন আছে এখানে, পুরো বেনজিনের। তাহলে এই যে পুরো মাস ডিক্রিজ হয়েছে 2.66 প্লাস 0.14, এটা কার? পুরো বেনজিন। তাহলে প্রথমেই যদি বেনজিন রাখতাম সেটা কত নিত? 2.66 প্লাস 0.14। তাহলে খোলা জায়গায় যদি আমি এইরকম ড্রাইয়ার, মানে ওইভাবে যদি ড্রাইয়ার এইভাবেই পাঠাতাম, তাহলে এই ড্রাইয়ারটা কতটা বেনজিন নিতে পারে? 2.66 প্লাস 0.14 ম্যাক্সিমাম। আমি ঘুরিয়ে বলতে পারি, বেনজিনের ভেপোরাইজ হতে পারে কতটা মাসে? 2.66 প্লাস 0.14। বেনজিন ম্যাক্সিমাম যতটা ভেপোরাইজ হতে পারে সেটা কতটা? 2.66 প্লাস 0.14 গ্রাম।
তার মানে বেনজিনের ভেপার প্রেসারটা যতটা বেনজিনের জন্য হবে সেই বেনজিনটার মাস 2.66 প্লাস 0.14। তাহলে পিওর বেনজিনের ভেপার প্রেসার মানে সেটা P0 যদি ধরি ভ্যারিজ অ্যাজ ভেপার প্রেসার, তো আর গ্রাম দিয়ে এক্সপ্রেস করা যায় না, এটা ইকুইভ্যালেন্ট টু ভ্যারিজ অ্যাজ এটা। আর এটা কি সলিউশনের অবস্থায়, তাহলে পি সলিউশনের ভেপার প্রেসার যদি পি ধরি তাহলে পি ভ্যারিজ অ্যাজ 2.66, যতটা 2.66 গ্রাম বেনজিনের যা ভেপার প্রেসার হবে সেটাই ওর সঙ্গে সমানুপাতিক হবে। তাহলে আমি তো রাউল্টের সূত্র তো জানি, পি ইজ ইকুয়াল টু P0 ইন্টু X1, 2.66 ইজ ইকুয়াল টু 2.8 ইন্টু X1 মানে N1 বাই N1 প্লাস N2। প্রবলেম তো সলভ হয়ে গেছে। N1 মানে কত, বেনজিনের মোল নাম্বার মানে 200/78, N2 মানে কত 10 গ্রাম বাই মলিকুলার মাসটা M ধরে নিলাম, বসিয়ে দেবে প্রবলেম সলভ হয়ে যাবে। আচ্ছা থা না, প্রবলেম আচ্ছা থা, টু পয়েন্ট সিক্স সিক্স মানে বেঞ্জিন একটা সলিউশনের মোট যতটা ভেপোরাইজ হতে পারে সেটা হলো ম্যাক্সিমাম 2.66 প্লাস 0.14। এতগুলো সলিউশন পাঠানোর পরও তার ওর বেশি আর নিতে পারছে না, তার মানে বেঞ্জিনকে ফোলা, বেঞ্জিনকে যদি শুধু বেঞ্জিনের মধ্যে ড্রাই এয়ার পাস করালে কতটা হতো 2.66 প্লাস 0.14। তাহলে ওইটা কী বোঝাচ্ছে যে বেঞ্জিন একা থাকলে ওই প্রেশারটা দিতে পারে, তার মানে বেঞ্জিনের ভেপার প্রেশার ওই অত পরিমাণ বেঞ্জিনের যা ভেপার প্রেশার সেটাই ওর পিওর অবস্থার ভেপার প্রেশার, আর সলিউশনে থাকলে এতটা 2.66 ম্যাক্সিমাম দিতে পারে। এই প্রসেসটা হলো অসওয়াল্ড ওয়াকার মেথড। এই অসওয়াল্ড ওয়াকার মেথডের অঙ্ক এটা, অসওয়াল্ড ওয়াকার মেথড বলে একটা মেথড আছে, তার প্রবলেম এটা। ওকে, আই থিঙ্ক ইউ গট ইট। নেক্সট চলে আসবো, এবার খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব দ্রুত শেষ হয়ে যাবে। এবার শেষে গিয়ে আমরা হেনরির সূত্র পড়ব, যেটা এগুলোর সাথে কোনোটার সাথে রিলেটেড নয়, তার কোনো ফর্মুলা এখানে কাজে লাগবে না, ওটা আগেও পড়তে পারি, হয় সবার আগে পড়তে হবে নাহলে সবার শেষে পড়তে হবে। সো হেনরিজ ল শেষে পড়ব আমরা। তাহলে মন দিয়ে শোনো, কলিগেটিভ প্রপার্টি, কলিগেটিভ প্রপার্টিজ, কলিগেটিভ প্রপার্টি, কলিগেটিভ প্রপার্টি কি, সলিউশনের যে প্রপার্টিগুলো, সলিউশনের যে ধর্মগুলো দ্রাবের মানে সলিউটের নেচারের উপর ডিপেন্ড করে না, সেটা কী কেমন তার উপর ডিপেন্ড করে না, কিসের উপর ডিপেন্ড করে, তার নাম্বার অফ মোলসের উপর, নাম্বার অফ পার্টিকেলসের উপর ডিপেন্ড করে, মাসের উপর নয় কিন্তু, নাম্বার অফ পার্টিকেলের উপর, নাম্বার অফ মোলস, মোলস মানে রিলেটেড টু পার্টিকেল, সেটাকে বলা হয় কলিগেটিভ প্রপার্টি। ওয়ান্স এগেন, দ্রবণের যে ধর্মগুলো দ্রাবের কণার সংখ্যার উপর নির্ভর করে, দ্রাবের প্রকৃতির উপর নির্ভর করে না, তাকে বলা হয় কলিগেটিভ প্রপার্টি বা সমাবর্তী ধর্ম বা সংখ্যাগত ধর্ম। তিনটে কথা বললাম, বাংলায় দুটো, ইংরেজিতে একটা, কলিগেটিভ প্রপার্টি এটাকে বলা হয় সমাবর্তী ধর্ম বা সংখ্যাগত ধর্ম। এইরকম চারটে প্রপার্টি আছে, একটা হলো রিলেটিভ লোয়ারিং অফ ভেপার প্রেশার, বাংলায় বলা হয় বাষ্পচাপের আপেক্ষিক অবনমন, রিলেটিভ লোয়ারিং অফ ভেপার প্রেশার। দুই নম্বর হলো এলিভেশন অফ বয়লিং পয়েন্ট, বা স্ফুটনাঙ্কের উন্নয়ন বাংলায় বলা হয়। তিন নম্বর ডিপ্রেশন অফ ফ্রিজিং পয়েন্ট,
4 নম্বর অসমোটিক প্রেসার, এই চারটে আমাদেরকে শিখতে হবে। ফ্রিজিং পয়েন্ট, হিমাঙ্কের অবনমন, হিমাঙ্কের অবনমন। ঠিক আছে, হিমাঙ্কের অবনমন, এলিভেশন অফ বয়লিং পয়েন্ট মানে হলো এলিভেশন অফ বয়লিং পয়েন্ট, স্ফুটনাঙ্কের উন্নয়ন। তাহলে এই চারটে ধর্ম দ্রাবের নেচারের উপর ডিপেন্ড করে না, দ্রাবটা কেমন বা কি সেটার উপর নির্ভর করে না। কিসের উপর ডিপেন্ড করে? সেটা নির্ভর করে মেনলি দ্রাবের কণার সংখ্যার উপর, দ্রাবের কণার সংখ্যা কটা আছে সেটার উপর ডিপেন্ড করে। ঠিক আছে, এবার আমরা একে একে চারটেকে পড়ব, খুব দ্রুত, খুব সহজ। তাহলে এখন পড়ব রিলেটিভ লোয়ারিং অফ ভেপার প্রেশার। আমি একবার রাউল্টের সূত্রটায় চলে যাই, পি ইজ ইকুয়াল টু পি নট ইন্টু এক্স ওয়ান, মানে সলিউশনের ভেপার প্রেশার, এটা হচ্ছে সলভেন্টের ভেপার প্রেশার, এটা সলভেন্টের মোল ফ্র্যাকশান ইন সলিউশন। সো এটাকে যদি আমি একটুখানি ক্যালকুলেশন করি, পি বাই পি নট ইজ ইকুয়াল টু এক্স ওয়ান, দ্যাট মিন্স উই ক্যান রাইট ওয়ান বাই পি, ওয়ান মাইনাস পি বাই পি নট ইজ ইকুয়াল টু ওয়ান মাইনাস এক্স ওয়ান, এক্স ওয়ান প্লাস এক্স টু ইজ ইকুয়াল টু ওয়ান যদি হয় তাহলে পি নট মাইনাস পি বাই পি নট ইজ ইকুয়াল টু এক্স টু। তাহলে সলভেন্টের মধ্যে সলিউশন অ্যাড করলে তোমরা তো জানো এখানে পি লেস দ্যান পি নট, সলিউশনের ক্ষেত্রে আছে এস দিয়ে লেখো, এস দিয়ে লিখলে বুঝতে সুবিধা হবে, এটা সলিউশনের ক্ষেত্রে পিএস পিএস। তাহলে আমরা যদি সলভেন্টের মধ্যে সলিউট অ্যাড করে সলিউশন বানাই, সলিউশনে ভেপার প্রেশার সবসময় সলভেন্টের থেকে, সলিউশনে ভেপার প্রেশার অলওয়েজ সলভেন্টের থেকে অনেকটা কমে যায়। কতটা কমে? পি নট মাইনাস পিএস, এটা হলো লোয়ারিং ইন ভেপার প্রেশার, ডিক্রিজ ইন ভেপার প্রেশার, রাইট? এটাকে বলা হয়, এটা হচ্ছে লোয়ারিং ইন ভেপার প্রেশার উইথ রেসপেক্ট টু যা ছিল, দ্যাট মিন্স উইথ রেসপেক্ট টু যা ছিল, তার মানে হলো এই পুরোটা হলো রিলেটিভ লোয়ারিং অফ ভেপার প্রেশার। রিলেটিভ মানে উইথ রিলেটেড টু, উইথ রিলেশন টু, উইথ রেসপেক্ট টু দ্য ইনিশিয়াল ভেপার প্রেশার অফ দ্য সলভেন্ট, দ্যাট ইজ ওয়াই ইট ইজ কল্ড অ্যাজ রিলেটিভ লোয়ারিং অফ ভেপার প্রেশার। দিস ইজ রিলেটিভ লোয়ারিং অফ ভেপার প্রেশার। অ্যান্ড হোয়াট ইজ এক্স টু? ইট ইজ হোয়াট? এক্স টুটা কি কি বলো? মোল ফ্র্যাকশন অফ, ইয়েস, মোল ফ্র্যাকশন অফ সলিউট। ক্লিয়ার? তাহলে রাউল্টের, আমি আগে কি পড়েছিলাম? রাউল্টস ল রিগার্ডিং ভেপার প্রেশার। এখন কি পড়লাম? দিস ইজ দ্য রাউল্ট, দিস ইজ রাউল্টস ল রিগার্ডিং ভেপার প্রেশার, অ্যান্ড দিস ইজ রাউল্টস ল রিগার্ডিং রিলেটিভ লোয়ারিং অফ ভেপার প্রেশার। দুটো এক জিনিস নয়। ভেপার প্রেশার, ভেপার প্রেশার ইজ নট এ কলিগেটিভ প্রপার্টি, ভেপার প্রেশার ইজ নট এ কলিগেটিভ প্রপার্টি, ইজ নট এ কলিগেটিভ প্রপার্টি, বাট রিলেটিভ লোয়ারিং অফ ভেপার প্রেশার ইজ এ কলিগেটিভ প্রপার্টি, ইট ইজ এ কলিগেটিভ প্রপার্টি, ওকে? সো যখনই কলিগেটিভ প্রপার্টির কোনো একটা ল পড়বো তখন দুটো করে ল পড়তে হবে, বিকজ ফার্স্ট লটা কি বললো? রিলেটিভ, হোয়েন উই ডিজলভ, হোয়েন উই ডিজলভ, কীরকম সলিউট? হোয়েন উই ডিজলভ এ নন ভোলাটাইল, নন ইলেকট্রোলাইট, নন অ্যাসোসিয়েটিভ সলিউট ইন এ সলভেন্ট, ইন এ পিওর সলভেন্ট, দ্য রিলেটিভ লোয়ারিং অফ ভেপার প্রেশার ইজ ইকুয়াল টু দ্য মোল ফ্র্যাকশন অফ দ্য সলিউট। এটা হচ্ছে রাউল্টের ল রিগার্ডিং রিলেটিভ লোয়ারিং অফ ভেপার প্রেশার। বাট এখানে একটা সেকেন্ড রুল পড়তে হবে। কি সেকেন্ড রুলটা? কি পড়তে হবে সেকেন্ড লটা? কি পড়তে হবে সেকেন্ড লটায়? কি বলা থাকবে? ধরো আমি একটা ওয়ান মোলাল একটা সলিউশন নিলাম,
কার 1 মোলাল গ্লুকোজ নিলাম, গ্লুকোজটা নন ভোলাটাইল, গ্লুকোজটা নন ডিসোসিয়েটিভ, গ্লুকোজটা নন অ্যাসোসিয়েটিভ অলসো, আর একটা 1 মোলাল যদি কোনো সলভেন্টের মধ্যে আমরা সলিউট অ্যাড করি, সলভেন্টের মধ্যে যদি আমরা কোনো সলিউট অ্যাড করি তাহলে তার বয়লিং পয়েন্ট বেড়ে যায়। কেন বেড়ে যায়? কারণ আমি আর বেশি কিছু বলছি না, দুটো কথা বলবো, সলভেন্টের থেকে সলিউশনের, সলভেন্টের থেকে সলিউশনের বয়লিং ভেপার প্রেশার অলওয়েজ কম, এক নম্বর পয়েন্ট, সলভেন্টের থেকে ওই সলভেন্টেরই সলিউশনের ভেপার প্রেশার অলওয়েজ কম, সেটা আমরা এই গ্রাফে একটু আগেই বুঝেছি। আর বয়লিং পয়েন্ট কখন রিচ করে? পেপার প্রেশার এদিকে আর এদিকে টেম্পারেচার, কখন বয়লিং পয়েন্টের রিচ করে? সেটা হলো যখন কোনো একটা লিকুইডের ভেপার প্রেশার, ভালো করে মন দিয়ে শোনো, হোয়েন ভেপার প্রেশার অফ এনি লিকুইড, আমি সলভেন্টও বলছি না সলিউশনও বলছি না, যে হোয়েন ভেপার প্রেশার অফ এনি লিকুইড অর যে কোনো কম্পাউন্ড বলতে পারো, ইজ ইকুয়াল টু অ্যাটমোসফেরিক প্রেশার, ওই অ্যাটমোসফেরিক প্রেশার, অ্যাটমোসফেরিক প্রেশার, যখন কোনো লিকুইডের ভেপার প্রেশার অ্যাটমোসফেরিক প্রেশারের সঙ্গে সমান হবে তখনই সেটা বয়েল করবে সেই টেম্পারেচারটায়, তখনই সেটা বয়লিং বয়লিং শুরু হবে, অ্যান্ড দ্যাট টেম্পারেচার ইজ নোন অ্যাজ বয়লিং পয়েন্ট। আবার বলছি, এই একটা পয়েন্ট আর এই ভেপার প্রেশার কম হয়, এই দুটো জিনিস জানলেই তোমাদের কাছে ব্যাপারটা খুব সহজ হয়ে যাবে। তাহলে কি বললাম, যে কোনো সময় সলভেন্টের থেকে সলিউশনের ভেপার প্রেশার কম হবে, আর দু নম্বর পয়েন্ট হলো বয়লিং কখন শুরু হবে, যখন কোনো একটা কম্পাউন্ডের বা লিকুইডের ভেপার প্রেশার অ্যাটমোসফেরিক প্রেশারের সঙ্গে সমান হবে। ধরো এটা হচ্ছে অ্যাটমোসফেরিক প্রেশার, এটা 180 atm, সাপোজ 180 atm ধরেই করছি আমি, আমাদের অ্যাটমোসফেরিক প্রেশার 180 atm, এটা হচ্ছে সলভেন্টের গ্রাফ, এটা সলিউশনের গ্রাফ, সলভেন্টের থেকে সলিউশন সবসময় নিচের দিকে থাকবে। তাহলে 1 atmospheric প্রেশারে যে টেম্পারেচারে, যে টেম্পারেচার 1 atmospheric প্রেশারের সঙ্গে সলভেন্টের গ্রাফটা মিলে যাচ্ছে, দেখো যে অ্যাটমোসফিয়ার, দেখো 1 atmospheric প্রেশার যখন হচ্ছে তখন টেম্পারেচারটা যেটা সেটাই হচ্ছে সলভেন্টের বয়লিং পয়েন্ট টিবি। এবার ওই টেম্পারেচারে সলিউশনের কী অবস্থা? অবশ্যই অনেকটা কম, দেখো ভালো করে সলিউশনের বয়লিং পয়েন্ট, সলিউশনের ভেপার প্রেশার তখনও কিন্তু অনেকটাই কম, কিন্তু সলিউশনকেও যদি বয়েল হতে হয় ওকেও তো 1 atmospheric প্রেশারে পৌঁছাতে হবে। তাহলে সলিউশনের ভেপার প্রেশার কম, বয়লিং পয়েন্ট বয়েল হতে গেলে ওটাকেও ভেপার প্রেশার 1 atmospheric প্রেশারের সঙ্গে সমান হতে হবে। তাহলে ভেপার প্রেশার কম, অ্যাটমোসফেরিক প্রেশারের সঙ্গে সমান ভেপার প্রেশার করতে গেলে টেম্পারেচার বাড়াতে হবে, টেম্পারেচার বাড়াতে যতটা হচ্ছে, কতটা বাড়াতে হচ্ছে, এতটা বাড়িয়ে ধরো টিবি ড্যাশ লাগলো, এই যে ডিফারেন্সটা যতটা এক্সট্রা লাগলো এটাকেই বলা হচ্ছে ডেল্টা টিবি ইজ ইকুয়াল টু, এটাকেই বলা হচ্ছে ড্যাল্টা টিবি, দ্যাট সেটাকে লিখতে পারি টিবি ড্যাশ মাইনাস টিবি, এটাকেই বলা হয় এলিভেশন অফ বয়লিং পয়েন্ট। তাহলে আমি একবার সাম আপ করে দিই, এলিভেশন অফ বয়লিং পয়েন্ট কেন হয়? কোনো একটা সলভেন্টের ক্ষেত্রে, কোনো একটা সলভেন্টে যদি আমি নন ভোলাটাইল, নন ইলেকট্রোলাইট, নন অ্যাসোসিয়েটিভ সলিউট অ্যাড করি তাহলে সেখানে বয়লিং পয়েন্ট কেন বেড়ে যায় সেটা আমাদেরকে শিখতে হবে। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ভেরি সিম্পলি অ্যান্ড কুইকলি, হোয়েন ভেপার প্রেশার অফ এনি লিকুইড বিকামস ইকুয়াল টু দ্য অ্যাটমোসফেরিক প্রেশার অফ দ্য to become equal to the atmospheric pressure, the liquid starts boiling. যখন কোনো লিকুইডের ভেপার প্রেশার অ্যাটমোসফেরিক প্রেশারের সঙ্গে সমান হয় তখন সেটা ফুটতে শুরু করে বা তার স্ফুটন শুরু হয়, তার বয়লিংটা স্টার্ট হয়, রাইট? এবার আর একটা কথা বলতে হবে, কোন একটা সলভেন্টের মধ্যে সলিউড নন ভোলাটাইল, নন ইলেকট্রোলাইটিক, নন অ্যাসোসিয়েটিভ সলিউড
অ্যাড করে সলিউশন বানালে সলভেন্টের থেকে সলিউশনের ভেপার প্রেশার যে কোনো টেম্পারেচারে সবসময় কম হয়। দেখো প্যারালাল একটা গ্রাফ পেয়েছি, সেকেন্ড পয়েন্ট হয়ে গেল। থার্ড পয়েন্টে কি বলবো আমরা, অ্যাট অ্যাটমোসফেরিক প্রেশার ভেপার, অ্যাট অ্যাটমোসফেরিক প্রেশার ওয়েন দ্য সলভেন্ট স্টার্টস বয়লিং দ্য টেম্পারেচার ইজ নোন অ্যাজ বয়লিং টেম্পারেচার অফ দ্য সলভেন্ট। যখন ওই অ্যাটমোসফেরিক প্রেশারে সলভেন্ট যখন বয়লিং শুরু হচ্ছে সেই টেম্পারেচারটাকে বলা হচ্ছে সলভেন্টের বা দ্রাবকের স্ফুটনাঙ্ক। বাট অ্যাট দ্যাট টেম্পারেচার ওই উষ্ণতায় সলিউশনের ভেপার প্রেশার অ্যাটমোসফেরিক প্রেশারের থেকে খানিকটা কম, বাট কি বললাম, সলভেন্টের স্ফুটনাঙ্কে, সলভেন্টের বয়লিং পয়েন্টে সলিউশনের ভেপার প্রেশার পারিপার্শ্বিক চাপ বা অ্যাটমোসফেরিক প্রেশারের থেকে কম। তাই ভেপার প্রেশার বাড়িয়ে অ্যাটমোসফেরিক প্রেশারের সমান করতে গেলে কিছুটা উষ্ণতা বা টেম্পারেচার বাড়াতে হবে। যতটা টেম্পারেচার বাড়াতে হবে সেটাই হলো ওর স্ফুটনাঙ্কের উন্নয়ন। যদি জল 100 ডিগ্রি সেন্টিগ্রেডে ফোটে 180 mm, লবণ জল হয়তো 104 ডিগ্রি 5 ডিগ্রিতে ফুটবে, যেমন অ্যামাউন্ট অ্যাড করবো তার উপর ডিপেন্ড করবে। ইজ দ্যাট ক্লিয়ার? ইউ ক্যান টেক দ্য স্ক্রিনশট ফার্স্ট। নেক্সট, এটার রিলেটেড কারণটা বলে দিলাম, এটার রিলেটেড এবার রাউল্টের ল। রাউল্ট কি বলছেন দেখা যাক, আবার দুটো পড়তে হবে, কারণ একটা কলিগেটিভ প্রপার্টি বোঝা হবে আর একটা রাউল্টের ল। রাউল্টস ল ওয়ান, উনি বলছেন ডেল্টা টিভি ইজ ইকুয়াল ইজ ভ্যারিজ অ্যাজ এম। কোন একটা পিওর সলভেন্টে, কোন একটা পিওর দ্রাবকে, কোন একটা বিশুদ্ধ দ্রাবকে কিছু পরিমাণ ওই রকম দ্রাবক, কীরকম দ্রাবক, নন ভোলাটাইল মানে অনুদবায়ী, নন অ্যাসোসিয়েটিভ মানে অসংযোজী, নন ডিসোসিয়েটিভ মানে অবিয়োজী দ্রাবক যোগ করলে স্ফুটনাঙ্কের যে উন্নয়নটা হয় সেটা দ্রবণের বা সলিউশনের মোলাল গাঢ়ত্বের সমানুপাতিক। এম ইজ দ্য মোলাল কনসেন্ট্রেশন, মোলার নয়, এন ইজ দ্য মোলাল কনসেন্ট্রেশন, হয়ে গেল, এম ইজ দ্য মোলাল কনসেন্ট্রেশন। তাহলে এটাকে যদি আমরা একটুখানি ম্যাথামেটিক্যালি কাজকর্ম করি, ইজ ইকুয়াল টু কে বি ইন টু এম। কে বিটাকে বলা হচ্ছে মোলাল স্ফুটনাঙ্ক উন্নয়ন ধ্রুবক বা মোলাল এবুলিওস্কোপিক কনস্ট্যান্ট। তাহলে কে বিটাকে যদি ডিফাইন করতে চাই, এখান থেকে পাচ্ছি কে বি ইজ ইকুয়াল টু ডেল্টা টিবি বাই এম হোয়েন এম ইজ ইকুয়াল টু ওয়ান, কে বি ইজ ইকুয়াল টু ডেল্টা টিবি। মোলালিটি ওয়ান মানে, মোলালিটি ওয়ান মানে 1000 গ্রাম সলভেন্ট এর মধ্যে থাকবে 1 মোল ওই রকম সলিউট, তাই তো? মোলালিটি ডেফিনেশন, মোলালিটি ডেফিনেশন কি, 1000 গ্রাম বা 1 কেজি সলভেন্টে যত মোল দ্রাবক থাকে, তাহলে মোলালিটি ওয়ান মানে 1000 গ্রাম সলভেন্টে 1 মোল দ্রাবক বা সলিউট আছে। ক্লিয়ার? তাহলে 1000 গ্রাম সলভেন্টে 1 মোল কীরকম সলিউট, ওই তিনটে ক্রাইটেরিয়া লিখতে, নন ভোলাটাইল, নন ইলেকট্রোলাইট, নন অ্যাসোসিয়েটিভ সলিউট অ্যাড করলে যতটা স্ফুটনাঙ্কের উন্নয়ন বা এলিভেশন অফ বয়লিং পয়েন্ট হয় সেটাই মোলাল এবুলিওস্কোপিক কনস্ট্যান্টের ম্যাগনিচিউড বা সাংখ্যমান। ওয়ান্স এগেন, 1000 গ্রাম কোনো পিওর সলভেন্টে, হ্যাঁ 1000 গ্রাম কোনো পিওর সলভেন্টে যদি 1 মোল নন ভোলাটাইল, নন ইলেকট্রোলাইটিক, নন অ্যাসোসিয়েটিভ সলিউট অ্যাড করি, তাহলে স্ফুটনাঙ্কের যে উন্নয়নটা হবে, যে এলিভেশন অফ বয়লিং পয়েন্টটা হবে, সেটাই কে বি এর ভ্যালু, সেটাই কে বি এর ম্যাগনিচিউড। ক্লিয়ার? এটা যেমন একটা এক্সাম্পল দিতে পারি, অ্যাজ ফর এক্সাম্পল কে বি অফ ওয়াটার ইজ ইকুয়াল টু 0.512, ইউনিট হবে কেলভিন কেজি পার মোল। কী করে এলো ইউনিট? ইউনিট দেখো, ইউনিট অফ কে বি ডেল্টা টিবের ইউনিট ডিফারেন্স ডিগ্রিতেও মাপা যায়,
কেলভিনে মাপা যায়, ডিগ্রি সেলসিয়াসও মাপতে পারবো, কেলভিনও মাপতে পারবো। তাহলে এটা কেলভিন, এটা মোল পার কেজি, তাহলে এদিকে আসবে কেজি পার মোল। অর ডিগ্রি কেজি পার মোল, ক্লিয়ার? এটা হয়ে গেল রাউলস ল। রাউলস থার্মোডাইনামিক্স থেকে কেবি এর ভ্যালু বের করার আর একটা উপায় আছে, কেবি ইজ ইকুয়াল টু আর টিবি স্কোয়ার বাই 1000 এলভি। হোয়াট ইজ আর? ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট। এটার কোনো ডেরিভেশনের কোনো প্রয়োজন নেই, মানে এই ইকুয়েশানটার, কেবি এর ভ্যালু বের করার একটা ইকুয়েশান এটা ফ্রম থার্মোডাইনামিক্স। আর ইজ গোল ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট, টিবি হচ্ছে বয়লিং পয়েন্ট, এটা পুরো কেবি ইজ দ্য প্রপার্টি অফ সলভেন্ট, দ্রাবকের প্রপার্টি, এটা পুরোপুরি দ্রাবকের প্রপার্টি। টিবি ইজ দ্য বয়লিং পয়েন্ট অফ সলভেন্ট, অবশ্যই ইন কেলভিন ইউনিট। এলভি ইজ দ্য ল্যাটেন্ট হিট অফ ভ্যাপোরাইজেশন, ল্যাটেন্ট হিট অফ ভ্যাপোরাইজেশন। এখানে এলভির যা ইউনিট থাকবে আর এর ইউনিট তাই হবে, আর যদি জুলে হয় এটাও জুলে, এটা ক্যালোরি হলে এটাও ক্যালোরিতে মাপতে হবে। তাহলে এখান থেকে বললাম রাউলস ল কি বলছে, এখান থেকে আমরা বের করতে পারলাম, এখান থেকে আমরা ডেল্টা ডিবি জানলে, মোলারিটি জানলে কেবি বার করতে পারবো, বা কেবি যদি দেওয়া থাকে এটা একটা কনস্ট্যান্ট ভ্যালু, কেবি যদি দেওয়া থাকে, কনসেন্ট্রেশন যদি দেওয়া থাকে, তাহলে আমরা ডেল্টা ডিবি বের করতে পারবো, যেটা আমাদের বেশিরভাগ করতে হয়, ঠিক আছে? এরপর আর কেবি এই সমস্ত ভ্যালুগুলো দেওয়া থাকলে কেবি এর ভ্যালুও বের করতে পারবো। ওয়াটারের কেবি মাথায় রাখাই ভালো। এবার সেকেন্ড, যদি রাউল্টের সেকেন্ড লটা যদি পড়ি আমরা, এলিভেশন অফ বয়লিং পয়েন্টের কী সেকেন্ড লটা হবে, যদি 1 মোলাল একটা ইউরিয়া সলিউশন নিলাম আর একটা 1 মোলাল গ্লুকোজ সলিউশন নিলাম, দুটোই অ্যাকোয়া সলিউশন বা জলীয় দ্রবণ নিলাম, জলের তো 100 ডিগ্রি, তাহলে এদের 100 থেকে বেশি হবে, দুটোর ক্ষেত্রে ডেল্টা ডিবিটা সেম হবে, দুটোর ক্ষেত্রে ডেল্টা ডিবি এর ভ্যালুটা সেম হবে। এটার মানে হলো দুটোর ক্ষেত্রে ডেল্টা ডিবি সেম হবে, এই কথাটার মানে হলো এলিভেশন অফ বয়লিং পয়েন্টটা সেম, তার মানে এইটা ইউরিয়া বা গ্লুকোজ দুটো আলাদা কম্পাউন্ড হলেও নেচারের উপর ডিপেন্ড করছে না, তার মানে কনসেন্ট্রেশন সেম, নাম্বার অফ পার্টিকেল সেম, ফলে এটা আলাদা হচ্ছে না, একই হচ্ছে, তার মানে এটা ডিপেন্ড করছে নাম্বার অফ পার্টিকেলের উপর, তার মানে এলিভেশন অফ বয়লিং পয়েন্ট হলো একটা কলিগেটিভ প্রপার্টি। ওকে, এটা হলো একটা কলিগেটিভ প্রপার্টি।